10,000-এরও বেশি ভারতীয় ছবিতে গান করেছি। 36টি আঞ্চলিক ভাষাতে, বিদেশি ভাষায়ও গানের রেকর্ডগুলো রেখে যাচ্ছি। 1989 সালে ভারত সরকার দাদা সাহেব ফালকে পুরস্কারে ভূষিত করে। পুরনো দিনের সেই সব গান রেকর্ডের কথা মনে পড়ে। প্রেম একবারই এসেছিল নীরবে, যাওয়ার সময় এসেছে পরের জন্মে, না হয় দেখাই হবে। প্রথম ভারতীয় হিসেবে রয়্যাল আলবার্ট হয়ে সঙ্গীত পরিবেশন। আমার গলার সেই সুর আমার চরিত্রের মূল আকর্ষণ। বাবা চাইতেন আমি সর্বদা গান নিয়েই থাকি। আজ সেই গানের ভাণ্ডারের ছবি আমি যে কোথায় রেখি। প্রথম জীবনে রেডিও করার সামর্থ্য যখন হলো, তখন আমার বয়স সবে 18। শুনলাম যখন KN রাইমন আর বেঁচে নেই, রেডিওটা ফেরত দিয়ে যাই। সেটা রাখার তো আর মানে নেই। আজ যাওয়ার সময় এসেছে, ভগবান ডেকে পাঠিয়েছে, তাই যেতে তো হবেই, কিছু তো আর করার নেই। আমি আমার কণ্ঠে হারিয়ে যাব আজ। সেই পুরনো স্মৃতি, সেই সুর, সেই তাল মানুষের মাঝে থেকে যাবে। থেকে যাবে সেই পুরনো রেকর্ড। শুধু তাই না, নতুন গানও বেঁচে থাকবে। আর থাকতে পারলাম না, আসি তাহলে।